আরও একটি ভিডিও নিয়ে আসছি 100 ইঞ্জিনের। এই ইঞ্জিনটাও আমি রিং চেঞ্জ করছি, শুধু পিস্টন রিং। এই যে অ্যাক্সেট রিং, এনপিআর কোম্পানির, এনপিআর জাপানি কোম্পানির রিং সেট করছি। এই যে গাড়ি হলো এটা 3-এর, এর আগে তো ছিল আপনার 6-এর নিউ শেপ, এটা 3-এর ওল্ড শেপ। 3-এর ওল্ড শেপ, এটাও একই কন্ডিশন আর কি, মোবিল কমে যেত আর কি, মোবিল খেত, যেটাকে খাওয়া বলে, আর গ্যাস হতো ইঞ্জিনে। তো উনি ভদ্রলোক, উনি আমার ওই আগের ভিডিওটা দেখে উনি ধানমন্ডির থেকে আসছে, আসার পরে বলতেছে ভাই আপনার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, তাই আমার গাড়িটা এত মোবিল খায়, আপনি বলছিলেন। চেক করলাম, চেক করে দেখলাম আসলে এই ধোঁয়া বের হয়, সাইলেন্সার দিয়ে ধোঁয়া বের হয়, মোবিল খায়। উনি বললো যে 500 কিলোমিটার চললে 1 লিটার মোবিল কমে যায়।